কৃষক ও খামারি ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আনোয়ার শীট নিবেদিত দীপ্ত কৃষির আজকের অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। দর্শক, আজকে আমি আছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার ঝালুকা গ্রামে। এখানে গড়ে উঠেছে মিলন ভাইয়ের লেয়ার মুরগির খামার। ডিম আমাদের প্রোটিনের চাহিদা পূরণ করে এবং করোনাকালীন সময়ে কিন্তু ডিমের চাহিদা প্রচুর বেড়ে গিয়েছিল। এখন করোনার পরবর্তী সময়ে আমাদের প্রান্তিক পর্যায়ে যে কৃষকগণ আছেন তারা কিভাবে তাদের খামারটাকে গুছিয়ে নিয়েছেন এবং ডিম উৎপাদনে কি কি ব্যবস্থা নিয়েছেন তার সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, আর আমি ইশিকা আপনাদের সাথে আছি। কেমন আছেন মিলন? আলহামদুলিল্লাহ ভালো। বাসার সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার এখানে এসে আরো ভালো লাগছে আমার। হ্যাঁ, আপনার এখানে তো লেয়ারের খামার করেছেন, তাই তো? লেয়ার মুরগি। হ্যাঁ। কয়টা মুরগি আছে? আচ্ছা, কত বছর হয়েছে? আপনার 5 বছর হচ্ছে, আর এখানে আছে মুরগি আছে 3000। 3000। কয়টা শেড? 2টা। শুধু কি লেয়ার মুরগির খামারই করছেন নাকি আরো কিছু? আগে আমি ব্রয়লার সোনালী করতাম, এখন লেয়ারে আছি। কোনটা বেশি লাভজনক? লেয়ারটাই ভালো লাগে আমাকে, এটা লাভজনক মনে হয়। আচ্ছা, আপনার কাছে লেয়ারটাই লাভজনক মনে হয়। অনেকে মাংসের জন্য করছে, ব্রয়লার করছে, আর আপনি হচ্ছে ডিমের জন্য করছেন। দুইটাই কিন্তু আমাদের পুষ্টির চাহিদা পূরণ করছে, তাই না? হ্যাঁ। এর পাশাপাশি কি অন্য কিছু করেন? হ্যাঁ, আমার পুকুর আছে, পুকুরে মাছ চাষ করি। মাছ চাষ করেন? জি। কতটুকু জমির উপরে এই খামারটা করেছেন? আমার এটা মোটামুটি 1 বিঘা জমির উপর আছে, 2টা সেট। বাউন্ডারি দিয়ে 1 বিঘা। 2 শেড হচ্ছে 1 বিঘার মধ্যে 2 শেড করেছেন। এই শেডটা নিয়ে আমি একটু কথা বলি। শেডটা কিভাবে করেছেন? আর যেহেতু 3000 আছে, তার মানে এখানে অর্ধেক, ওইদিকে অর্ধেক, 1600 আর 1400 আছে। 1400 এখানে। 1400 মুরগির জন্য আমার শেডটা কেমন হওয়া উচিত? আপনার 100 ফিট হলে আপনার আমার 100 ফিট হলে আপনার হবে 1500 মুরগির জন্য, 1600 মুরগির জন্য। সেখানে আমার 2টা শেড মিলে 200 ফিট আছে। 200 বাই 22 ফিট। এটাই কি বিজ্ঞানসম্মত মান? হ্যাঁ, এটা আমাদের মানে যতটুকু আমরা পাইছি এটাই আর কি। আচ্ছা, আমি একটু জানতে চাই ভাই, যে যারা লেয়ার মুরগি খামার করতে চান, নতুন উদ্যোক্তা, তারা প্রাথমিক অবস্থায় কোন দিকগুলো বিবেচনায় রাখবে? প্রথমত আপনার জায়গা নির্বাচন, স্থান নির্বাচন, তারপরে শেডের ধরন, আর সেট লম্বাতে কতখানি করা লাগবে। লম্বায় আপনার 100 ফিট বা 1500 করতে চাইলে 100 ফিটের দরকার হবে। সেক্ষেত্রে 100 ফিট হওয়ার মতন জায়গা লাগবে। ছায়াযুক্ত জায়গা হলে ভালো হয়। আপনি কি আমার নির্দিষ্ট একটা মাপ দিতে পারবেন যে জায়গাটা কি উঁচু বা নিচু হতে হবে হতে হবে কিনা, বা উচ্চ সমতল হলে হবে? উচ্চ সমতল হতে হবে। আর বায়ো সিকিউরিটি? বায়ো সিকিউরিটি আমাদের তো ওইভাবে নাই, তবে ওই যে আপনার ছায়াযুক্ত জায়গা হলে এমনিতেই সেটটা ফাঁকা, যদি 2 সেটের মাঝখানে ফাঁকা থাকে, জায়গা থাকে, তাহলেই হয়। কিন্তু ভাই, আপনি কি কোনো প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছ থেকে এই পরামর্শ নিয়েছেন কিনা? যুব উন্নয়ন অনেক আগে করছি, করার পরে তারা কি বলেছেন আপনাকে? তারা এই বায়ো সিকিউরিটি সম্পর্কে? বায়ো সিকিউরিটি তখন তো আমাদের এখানে এভাবে ছিল না। এখন আমরা বাণিজ্যিকভাবে করতাম, 1টা অথবা 2টা করতাম। এখন ব্যাপকভাবে করি, তখন আর এভাবে জায়গা সংকুলন করা হয় না ব্যাপক। যারা প্রাথমিক অবস্থায়, আমি যেটা জিজ্ঞেস করতে চেয়েছিলাম, আপনার তো এখানে আছে 1400-র মতো, তারা কতটা মুরগি দিয়ে শুরু করবে? যে লাভটা তো তাদের দরকার আছে, কারণ প্রাথমিক অবস্থায় তো অনেক খরচ। আমার সেটটা করতে হবে, আমার খাঁচা তৈরি করতে হবে, সবকিছু। তো কয়টা মুরগি দিয়ে শুরু করলে তারা? আপনাদের মানে লেভেলটা হচ্ছে 1000 হলে ভালো হয়। 1000 দিয়ে করলে আপনার একটা মিনিমাম একটা থাকে, প্রফিট থাকে। 1000 হলে আপনার হয়তো 900 ডিম পাওয়া যাবে, ওই এখান থেকে একটা হয়। মিলন ভাই, আপনি বলছেন যে আপনাদের এখানে যে জায়গাটা অনেক নিরিবিলি, মানুষজন তেমন আসে না, এবং আমি কিন্তু এখানে কোনো পশু, যেটা হচ্ছে কুকুর, বিড়াল, এগুলো থাকে যারা রোগ নিয়ে আসে খামারের মধ্যে, ওরকমও দেখছি না। তাই আপনি এতটা প্রয়োজন বোধ করছেন না। কিন্তু যারা আমাদের দর্শক আছেন, তারা যারা লেয়ারের খামার করতে চান, তারা কিন্তু অবশ্যই বায়ো সিকিউরিটি মেনটেন করতে হবে। সবার আগে প্রয়োজন আমাদের জায়গাটা নির্বাচন করা। আমি কোন জায়গায় করব? আমি আশেপাশে অনেক বাড়ি আছে বা হচ্ছে ময়লা আবর্জনা, এমন জায়গা হলে হবে না। একটা নিরিবিলি আর ঠান্ডাযুক্ত জায়গা লাগবে, কারণ মুরগি কিন্তু অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। ঠান্ডাযুক্ত একটা ছায়াযুক্ত জায়গা লাগবে, এবং জায়গাটি একটু উঁচু হলে ভালো হয়। আশেপাশে দেখতে হবে যে আমার বড় বড় গাছ আছে কিনা, গাছ থাকলে সেটাকে কেটে ফেলতে হবে না, তা না হলে বাহির থেকে যে পাখিগুলো আছে তারা কিন্তু
খামারে প্রবেশ করবে, প্রবেশ করে সেখানকার খাবার খেয়ে তারা তাদের যে রোগ জীবাণুগুলো আছে তা কিন্তু খামারে ছড়িয়ে ফেলবে। আর বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, অবশ্যই যে পটাশের পানি থাকে বা বিভিন্ন ধরনের আপনারা কিন্তু রোগ বালাইনাশক কিছু জীবাণুনাশক ওষুধ পাবেন, সেগুলো আপনার প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছে যোগাযোগ করে সেটার ব্যবস্থা করবেন। করে তারপর হচ্ছে সবচেয়ে জরুরি যেটা বাসস্থানটা আগে করতেই হবে আপনার সামর্থ্য অনুযায়ী এবং মানসম্মত, অল্প টাকায় কেমন একটা মানসম্মত বাসস্থান করা যায় সেই পরামর্শ নিয়ে আপনারা বাসস্থান করবেন, তারপরে খাঁচা করে তারপরে মুরগিটা ঢোকাবেন। তাহলে গিয়ে দেখা যাবে যে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। আপনার যদি বায়োসিকিউরিটি মেনটেন করেন তাহলে আপনার যে মুরগিগুলো আছে সেগুলো সুস্থ থাকবে, রোগবালাই দ্বারা আক্রান্ত হবে না। ভাই অনেক ধন্যবাদ এই সম্পর্কে আপনি বললেন। আশা করছি আমাদের যে দর্শক আছেন যারা নতুন উদ্যোক্তা করতে চান এই দিকগুলো বিবেচনায় রাখবেন। আপনি তো 5 বছর ধরে করছেন, অনেক অভিজ্ঞতা, আপনি বুঝে গেছেন জায়গা সম্পর্কে, আপনার জায়গাটা কেমন, পরিবেশটা কেমন, তাই আপনি লাভবান হচ্ছেন। আমি একটু সেই সম্পর্কে এখন জানবো যে সেটের দৈর্ঘ্য প্রস্থ এবং কি কি ব্যবহার করেছেন, খরচটা কেমন পড়েছে? প্রতি সেটে আপনার মোটামুটি 2 লক্ষ টাকা খরচ হয়েছে আমার। 100 ফিট বাই 22 ফিটে, আর খাঁচাতে 1 লক্ষ টাকা। 2 লক্ষ? হ্যাঁ, 2 লক্ষ টাকা একটা সেটে। আর খাঁচা হচ্ছে আপনার 1500 সেটের জন্য 1 লাখ টাকা। কতদিন পর্যন্ত টেকসই হতে পারে এই সেটটা? সেটটা 10 বছর চলে। 10 বছর চলে। খাঁচাও আছে আপনার, আবার হচ্ছে পাশে হচ্ছে এটাকে বলে লোহার যে খাঁচাগুলো, কোনটা আসলে বেশি সুবিধাজনক? আপনার মুরগিটা ভালো থাকে আপনার লোহার খাঁচায়, মানে ফ্রেশ থাকে। আর খরচ যদি বলি দুইটার পার্থক্য কেমন? বাঁশেরটাতে আপনার 1 লক্ষ হলে ওটাতে 2 লক্ষ টাকা লাগবে, মানে ডবল। ভাই আমি তো এর আগে আরো অনেক খামারে গিয়েছি, গিয়ে কিন্তু মানে দেখেছি মানে প্রচুর দুর্গন্ধ, তো এইখানে কিন্তু আমি সেরকম গন্ধ পাচ্ছি না এবং মুরগিগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেটা খুব পরিষ্কার, আমার খুব ভালো লাগলো। এটার রহস্যটা কি? অনেকে আপনার 3 দিন 4 দিন পর পরিষ্কার করে, কিন্তু আমি একদিন পর পরে পরিষ্কার করি। একদিন পর পরে পরিষ্কার করলে হয় আপনার গন্ধটা থাকে না, আর আলো বাতাস যেহেতু যায়, শুধু এখানে ছায়াযুক্ত জায়গার জন্য গন্ধটা পাওয়া যায় না। মানে আলো বাতাস পাস করছে এবং আপনি নিয়মিত পরিষ্কার করছেন, এই জন্য গন্ধটা নাই। এটা তো শরীরটা মানে মুরগির শরীরটাও ভালো রাখে। তো আপনি যে এই যে বলছেন আসলে কি সম্পূর্ণ খামারে এই ব্যবস্থা করেছেন কিনা আমি পুরোটা এখন হেঁটে দেখব? হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ঠিক আছে। আর কেমন মুরগি থেকে কেমন ডিম পাচ্ছেন চলেন তাহলে আমরা দেখি। এই যে খাঁচাগুলো আছে এক একটার মধ্যে কয়টা করে মুরগি রাখা যায়? একটা খোপে আপনার 3টা মুরগি আছে, আর একটা খাঁচায় 6 ফিটের মধ্যে আছে 12টা। আচ্ছা, মানে এখানে খাঁচার মধ্যে 6 ফিট লম্বা লম্বা আছে 12টা, মানে 12টা মানে 3টা খাঁচা আছে, 36টা আছে একসাথে। 3টা করে ধারণ এক সারিতে। হ্যাঁ, আর স্টিলের ইয়াগুলো লোহারগুলোর মধ্যে একই। হ্যাঁ। আচ্ছা, আমি যেহেতু খাবার দিয়েছেন আমি একটু খাবার সম্পর্কে জানতে চাই, কি খাবার দিতে হয়? আমরা তো জানি 3টা হচ্ছে পিরিয়ড, তাই না? স্টার্টার, গ্রোয়ার, তারপর গ্রো লেয়ার। তো এই অবস্থায় 3 লেয়ারের সময় কি কি খাবার দিতে হয়? এখন লেয়ার চলছে। লেয়ার চলছে আপনার মানে বড় হয়ে গেছে যেটা। আগে আপনার প্রথম থেকে 0 থেকে 60 দিন পর্যন্ত আমরা স্টার্টার চালাই, তারপর 60 দিন পরে গ্রোয়ার, 60 থেকে 100 দিন পর্যন্ত, তারপরে লেয়ার চালাই। আমি একটু খাবারের রেশিওটা জানতে চাই, যেহেতু এখন গ্রোয়ার চলছে তাই না, বড় অবস্থা হয়ে গেছে, এটা তো আমাকে বলবেনই, আমাকে পুরো যে একটা তালিকা আছে সেটা আমাকে বলবেন, রেশিওটা কি কি থাকে, কি পরিমাণে দিতে হয়, আমার একটা মুরগির জন্য কতটুকু খাবারের দরকার, এই সম্পূর্ণ রেশিওটা আমাকে এখন বলবেন। জি, আপনার যেহেতু ডিম উপযোগী বা ডিম আসছে, এখন আপনাদের ইয়াতে প্রোটিন থাকবে, তারপরে পাথরকুচি আছে, তারপরে আপনাদের ওই বিভিন্ন পাউডার আছে, এনজাইম আছে, ভুট্টা, রাইস ব্রান, এগুলোই। আচ্ছা, রাইস ব্রান, ভুট্টা, প্রোটিন, এই সব কিছুই আছে এই খাবারটার মধ্যে, তাই না? এটা কি রেডি ফিড নাকি নিজের তৈরি? হ্যাঁ, না, রেডি ফিড। জি। আমি যদি একটা মুরগির হিসাব চাই, আমি একটা মুরগির জন্য কি পরিমাণ লাগতে পারে আপনি যদি বলেন আমাকে, ভুট্টা বা প্রোটিন, রাইস বার্ন, একটা তো মাপ আছে তাই না? ওই মাপটা কি আমাকে একটু বলতে পারবেন? আপনাদের 100 মানে এখন যা বডি ওয়েট তাতে আপনার 95 গ্রাম খাবে, মানে 90 থেকে 95 গ্রাম হচ্ছে মিনিমাম ইয়াটা। আচ্ছা, আর ডিম যখন ফুল আসবে তখন হচ্ছে আপনার 100 গ্রাম 105 গ্রাম খাই সর্বোচ্চ। তো 100 গ্রাম এখন মোটামুটি আমার 90 গ্রাম চলছে একটা মুরগির জন্য। এখানে তো ডিমও দেখতে পাচ্ছি, বা ডিম অলরেডি আসছে। কোন সময়টাতে ডিম তুলেন? ডিম তুলি আমরা হচ্ছে মোটামুটি
সন্ধ্যার দিকে তুলি, বিকেলে তোলা হয়। সন্ধ্যার বিকেল দিকে মানে বিকেলে তুললে একবারে তোলা হয়। আর 11টার মধ্যে 12টার মধ্যে ডিম দিয়ে ক্লিয়ার, মানে সকাল থেকে 11টার মধ্যে ডিম দিয়ে ক্লিয়ার হবে। প্রতিদিন কতটুকু পরিমাণ ডিম আসে আপনাদের? আপনাদের এখন তো নতুন অবস্থা, এখন মানে মোটামুটি 1400-এর মধ্যে হয়তো 300 দেখা দিছে। এই 300-এর মতো করে প্রত্যেকদিন তুলছেন আপনি? বাহ, ভালোই তো তাহলে। জি, এখন আর ডিমটা দেখছেন দর্শক, একেবারে সাদা ফকফকা। এটাও কিন্তু যে সাদা জাতের যে লেয়ার মুরগিটা, সেটা আমরা তো জানি, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্রাউন। এই দুই জাতের ডিমের সাথে কিন্তু মুরগির জাতটা তুলনা করা হয়। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে সাদা মুরগির ডিমটা যেটা আমরা দেখছি, সেটার মধ্যে কিন্তু এই মুরগির ক্ষেত্রে কিন্তু আপনি ব্রাউন যদি লেয়ার করেন, সেখানে খাবারের পরিমাণ যতটুকু লাগবে সেই তুলনায় হচ্ছে অনেক কম লাগে হচ্ছে এই সাদা মুরগির ক্ষেত্রে। একটু কম লাগে। হ্যাঁ, একটু কম লাগে না? হ্যাঁ, এটা লাগে। আর এবং খরচটাও কিন্তু একটু কম সাদা ডিমের ক্ষেত্রে, তাই না? বাজারে চাহিদা কোনটা বেশি? বাজারে চাহিদা লালটা বেশি। লালটা বেশি, কিন্তু আমাদের এই আবহাওয়া, রাজশাহীর আবহাওয়ার জন্য সাদাটা অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা, ডিমটা তো দেখলাম ভাই। আপনি একটু আমাকে বলেন, লেয়ারে যেটা ইম্পর্টেন্ট যে ঠোঁট কাটা, এটা কোন সময়টাতে আসলে আপনি ঠোঁটটা কেটে আপনার থাকেন? প্রথমে আপনার ওই 26 বা 25 দিনে একটু ঠোকাঠকি করে, তখন ওই সময়টা এই ছেঁকা দেওয়া লাগে। আর পরবর্তীতে আপনার ইয়াতে তোলার জন্য খাঁচায় তোলা রাখ দিয়ে মোটামুটি আপনার 90, 95 বা 80 এর মধ্যে কেটে দিতে হয়। আমরা কিন্তু জানি যে লেয়ারের ক্ষেত্রে কিন্তু যেটা হচ্ছে ব্রিড নির্বাচন করাটা, তাই না? ভালো ব্রিডের একটা মুরগি ভালো, এটা কিভাবে নির্বাচন করেন? মানে সব ব্রিডের মুরগি কিন্তু হচ্ছে ভালো ডিম দিবে না। আপনার কাছে একটু জানতে চাই যে প্রথমত আপনার যখন একদিনকার বাচ্চা, ওটা দেখতে হবে যে কত গ্রাম। আপনার 40 থেকে 45 গ্রাম যেটা, ওটা সবচেয়ে ভালো বাচ্চা। আর ওটাই আমরা নির্বাচন করি। ওটা প্রথমে আমরা হয়তো 3000 তুললাম, ওখান থেকে মোটামুটি আপনার 30টা বাছাই করে 30টা মাইপলাম, ওজন দিলাম। ওজন দিয়ে যদি যে 45-40 গ্রামের মধ্যে হচ্ছে, তাহলে ওটা আমরা সিলেক্ট করি। মানে শরীরের ওজন অনুযায়ী যদি 40 থেকে 45 গ্রাম হয়, তাহলে সেই ওজনে মুরগিটা ভালো ডিম দিবে। এইভাবে আপনার ব্রিডটা নির্বাচন করেন। আচ্ছা, ঠিক আছে ভাই। আরেকটা তো সেট আছে, তাই না? জি, সেই সেটটা আমরা গিয়ে দেখি, সেটাতে কি করেছেন? সেটাতে কি এরকম বাস আছে? হ্যাঁ, না বাস, ওটা হচ্ছে আপনার লোহা। ঠিক আছে, তাহলে আমরা ওইটাতে যাই, বাকি কথা সেখানে বলবো। চলো। এটা হচ্ছে আপনার 2 নম্বর সেট। জি, হ্যাঁ, দুই নম্বর। এখানে আছে 1600 মুরগি। জি, বাহ, এই মুরগিগুলো তো আরো সাদা। ওইগুলো যে দেখলাম সেগুলো তো সাদা ছিল, এটা আরো পরিষ্কার পরিচ্ছন্ন এবং কালারটা নজর কাড়া। এটা খাঁচার কারণে আপনার খাঁচা এটাতে অপরিষ্কার থাকে, আর ওটা একটু পায়খানা লেগে যায়, এই জন্য অপরিষ্কার থাকে। তো ভাই, ওখানে কথা হচ্ছিল যে একদিনের বাচ্চাটা আপনি কিনে নিয়ে আসছেন। তো কিনে নিয়ে আসার পরে তো সেটা আপনি নিয়ে আসছেন না, তো ব্রুডারে রাখতে হচ্ছে। সেখানে ব্রুডারে রেখে আপনি কি কি কার্যক্রম করছেন সম্পূর্ণ বলবেন? কি কি ভ্যাকসিন দিতে হচ্ছে, কতদিন পরে এখানে আনতে হচ্ছে, এটা আপনি আমাকে বলবেন। ব্রুডারে আপনার থাকবে হচ্ছে 15 দিন ম্যাক্সিমাম। 15 দিনের মধ্যে একদিনকার বাচ্চা তুলে আমরা লাইটের ব্যবস্থা করি, লাইট দিয়ে তাপের ব্যবস্থা করি। তাপ দেওয়ার পরে আপনাদের 3 দিনে মারেক্স ভ্যাকসিন, 5 দিনে আপনার কি ভ্যাকসিন? মারেক্স। জি, তার 5 দিন হচ্ছে রানীক্ষেত, আবার 11 দিনে গাম্বুরো, এভাবে দিয়ে 15 দিন পরে আমরা বোর্ডার মারেক্স ভ্যাকসিনের কার্যকারিতাটা কি? রোগ প্রতিরোধকতা লিকোসিসের যে একটা সমস্যা আছে, ওটা দূর করে। আর তাপমাত্রা তো হচ্ছে এটা ওঠানামা করাইতে হয়, তাই না? বড় হওয়ার সাথে সাথে এটা মনে হয় তাপটা কমিয়ে দিতে হয়। সেই মাপটা কি, কতদিন পরে সেটা দিতে হয়? আর আপনার বলের হিসাবে হচ্ছে 4টে 500 বা 500 ইয়ার জন্য 500 বল, 500 বরের বল 5টা, এভাবে 3টা বোর্ডার করি, এভাবেই দিই। আর কতদিন পর তাপটা বাড়ছে? 5 দিন পর্যন্ত তাপ থাকে, তারপর আস্তে আস্তে কমিয়ে দিয়ে পরে হচ্ছে এই শেডে পরে নিয়ে আসছেন। আচ্ছা, তা আপনার খামারে কোন রোগটা দেখেছেন বেশি? আমার খামারে গাম্বুরো এর আগে ওই বয়লারে হয়েছিল, আমার এখানে হয় না। এখন কোনো রোগ বালাই হয়নি? না, এখন পর্যন্ত হয় না, 1.5 বছর। এখানে যে প্রোডাকশনটা তো আরো অনেক দিন আছে না? কয় সপ্তাহ পর্যন্ত থাকবে এখানে আর মুরগিগুলো? 18 মাস। 18 মাস। আর আপনার এখানে ভাই যেটা লক্ষ্য করলাম যে শেডের মধ্যে উপরে কিন্তু এই যে ফাঁকা আছে,
আপনি নেট দিয়েছেন একটু হাফ, আর একটু যদি ওই ফাঁকাটা যদি আপনি বন্ধ করতে পারতেন তাহলে মনে হয় যে বার্ড ফ্লু যেটা হয় পাখির মাধ্যমে যে রোগটা ছড়ায় সেটা হয়তো বা সম্ভাবনা কম ছিল, তাই না? দেবো, জাল নিয়েও আসছি আমি, জালটা লাগানি হয়নি, লাগাবো আর কি, অল্প 2-1 দিনের মধ্যে লাগাই দেবো। আচ্ছা দর্শক, আপনাদেরকে কিন্তু আমি আগেও বলেছিলাম যে শেড নির্বাচন করাটা, তার যে আশেপাশে পরিবেশটা সেটা নির্বাচন করাটা কতটা জরুরি। এই যে বার্ড ফ্লু যেটা হয় সেটার মাধ্যমে কিন্তু অনেকেই ধ্বংসের পথে ইতিমধ্যে চলে গেছেন আমাদের খামারিরা। তো এর মধ্যে যে আপনাদের আশেপাশে যে বড় বড় গাছ আছে সেগুলো কিন্তু আপনাদের কাটতে হবে, তা না হলে যে পাখিগুলো আছে তারা কিন্তু এসে সেই রোগটা কিন্তু আপনার খামারের মধ্যে ছড়িয়ে দিবে। তাছাড়া যে ভাইয়ের এখানে একটু যেমন মিস্টেক উনি করেছেন, যে এখানে উপরে যেটা নেট দেননি, কারণ ওনার এখানে যেহেতু নিয়মিত ভ্যাকসিন দিচ্ছেন এখনো কোনো রোগবালাই হচ্ছে না, কিন্তু আপনারা যদি প্রাকৃতিক পরিবেশটাকে সুন্দর করে নিজের অনুকূলে নিতে চান যেন রোগবালাই না হয়, তাই আপনার সম্পূর্ণ সেটাকে কিন্তু নেট দিয়ে ঘেরাও করতেই হবে, তা না হলে বাহির থেকে রোগ জীবাণু আসবে এবং এই বার্ড ফ্লু আর রানীক্ষেত আরও বিভিন্ন ধরনের রোগবালাই কিন্তু হবে। তো ভাই এই জিনিসটা আপনি অবশ্যই খেয়াল করবেন। তো যেটা জানতে চাই যে একটা সময়, মানে এখনো তো যে করোনা পুরোপুরি যে ভালো হয়েছে তা কিন্তু না, হ্যাঁ, তো একটা সময় দেখা গেছে যে খুব করোনা প্রকোপটা খুব বেশি ছিল, হ্যাঁ, তখন ওই যে আমাদের ডিমের চাহিদাও অনেক বেশি ছিল, প্রোটিনের চাহিদা, ভিটামিনযুক্ত খাবার অনেক কিছুর। তো সেইটা জানতে চাই যে সেই সময়টায় আপনার ব্যবসায় কি কি মানে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে নাকি কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়েছে? প্রথমে আপনার যখন করোনা ধরা পড়লো তখন আমার এক সাইডে ছিল ব্রয়লার, ওখানে ব্রয়লারের রোগ হয়েছিল, টোটালি মানে মায়ের আমার। তারপরে আরেক সাইডে ছিল আপনার ওখানে পাশেই লেয়ার ছিল, লেয়ারের ডিমের দাম ছিল 4 টাকা 3.5 টাকা। ওই সময় ব্যাপক ক্ষতি হয়েছে, মানে ওই টাইমটাই ধকলই পোষাতে পারছিলাম না ওটাতে, ওই সাইডে, তারপরে বিক্রি করে দিছি। এটা কি শুধু আপনাদের এই জায়গাতেই মানে রাজশাহীতেই নাকি সারা বাংলাদেশে ডিমের কম ছিল তখন, ডিমের দামটা মানে মোটামুটি বাইরে গাড়ির চলাচল বন্ধ ছিল। এখন কি অবস্থা? এখন ইনশাল্লাহ ভালো, এখন যে এরকম যদি দাম থাকে, যদিও ফিটের দাম বাড়তি, তারপরেও কিছু লাভ হবে, মুনাফা আশা করা যায়। এখন ডিমের দাম কত? 7 টাকা 40 পয়সা বা সামথিং, 60 পয়সা। আর ফিডের মূল্যটা কেমন এখন? ফিডের মূল্য তো আপনার এক বছরে মোটামুটি আপনার বাড়িছে 50 কেজির বস্তাতে 600 টাকা বাড়িছে এক বস্তায়, এক বছরে। 60 টাকা করে যদি ডিম বিক্রি করেন তাহলে সেই খরচের ইয়াটা কি আসছে? হ্যাঁ, এই 7 টাকার উপর থাকলে আসবে। তো এখানে যে খাঁচাগুলো আছে আপনি বলছিলেন 5 বছর পর্যন্ত এটার হচ্ছে আয়ুকাল, 5 বছর পরে কি এগুলো কি নষ্ট হয়ে যাবে নাকি আবার নতুন খাঁচা করতে হবে, তৈরি করতে হবে? মেরামত করতে হলে আপনার অনেক টাকার আবার দরকার হয়, ওই দেখা যায় যে অর্ধেক টাকা লেগে যায়, আর কিছু জড়া দিয়ে আবার নতুন খাঁচা করা যায়, ওটা বিক্রি করে দিয়ে। ভাই যে যারা নতুন খামারি আছেন তারা যদি করতে চায় এরকম একটা শেড নিয়ে কিছু মুরগি, আপনি বলেছেন 1000-এর মতো, তার কিভাবে খরচটা করবে, সে কোন প্ল্যানে নামবে, একটু খরচটা আমাকে হিসাবটা দিবেন। যারা নতুন করতে চায় কত টাকা কোন খাতে খরচ করবে? সেট সহকারে 1000 মুরগির জন্য ডিম আসতে মোটামুটি 6 লক্ষ টাকা লাগবে, মানে ডিম পাওয়া পর্যন্ত 6 লক্ষ টাকা খরচ হবে। আর যে করবে মানে এখন তো ডিলারের মাধ্যমে করলে হয়তো সবই বাকি পাওয়া যায়, তো আমি অবশ্য নগদ করছি, আমি নিজেই ডিলার, আমার অত খরচ হয়নি, আমার একটু কম পড়ছে, তো ডিলার থেকে হলে একটু বেশি পড়ে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাই। মানে আমার এখানে অনেকের কর্মসংস্থান হচ্ছে, আমার পুকুরে 2টা লোক আছে, এখানে 5টা আছে, আমার ইচ্ছা আছে আরো ব্যাপক পরিসর করার বাণিজ্যিকভাবে, যেহেতু চাকরি বাকরি করিনি, পড়াশোনা করেছি। আমার মাছও আছে। হ্যাঁ, মাছও আছে। এটা আর এর লিটারটা আমরা মাছে ব্যবহার করি, কিছু এনজাইম দিয়ে মাছে ব্যবহার করি। এনজাইম দিয়ে মাছে ব্যবহার করছেন, সরাসরি লিটার তো ব্যবহার করাটা ঠিক না। ঠিক না, হ্যাঁ, আমরা একটু প্রক্রিয়াজাতকরণ করে দিই, চেষ্টা করি প্রক্রিয়াজাত করে দেন। ঠিক আছে মিলন ভাই, তো আপনার সাথে তো আজকে সারাদিন কথা বললাম, খুব ভালো লাগলো। আমারও ভালো লাগলো। হ্যাঁ, আপনার খামারটাও দেখলাম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, তো আপনি আরো যত্নশীল হবেন, ওই যে নেটটা লাগাবেন। হ্যাঁ, অবশ্যই। আর আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে আশা করছি সেটা পূরণ হবে। আপনার জন্য অনেক শুভ কামনা রইল, দোয়া করবেন। জি, ভালো থাকবেন। আসলাম, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 0178-768-2832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। যে কোনো মুরগি খামার করতে গেলে আমাদের কয়েকটা বিষয় বিবেচনায় রাখতেই হবে।
প্রথমত মুরগির যথোপযুক্ত বাসস্থান তৈরি করে দেওয়া, বায়োসিকিউরিটি মেনটেন করা, সুষম খাবার বন্টন করা এবং রোগবালাই নিয়ন্ত্রণ ব্যবস্থা। দর্শক, এগুলো যদি আপনারা বিবেচনায় রাখেন তাহলে কখনো মুরগির খামার করতে গেলে ভয় পেতে হবে না এবং আপনাদের লসের সম্মুখীন হতে হবে না। আজকে সারাদিন মিলন ভাইয়ের লেয়ার মুরগির ফার্মের সার্বিক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি আনোয়ার শীত নিবেদিত দীপ্ত কৃষি অনুষ্ঠান থেকে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।